আসসালামু আলাইকুম। কেমন আছেন ভিউয়ার? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। আপনি ভিডিওটি কেন ক্লিক করছেন? নিশ্চয়ই টেকনিক্যাল সমস্যা। নোটে আসছি ইলেকট্রিক্যাল অটোমেটিক আয়রন, যেটি আমি আজকে আপনার তার চেঞ্জ করে আমি আপনাদের দেখাবো কিভাবে তার চেঞ্জ করতে হয়। অবশ্যই আর আপনার যদি ইলেকট্রিক্যাল কোনো সমস্যা থাকে অবশ্যই IC20 টিভি চ্যানেলটিকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার কি সমস্যা। আমরা এখন চলে যাব মূল ভিডিওতে। আমি আজকে নিয়ে আসছি একটা আয়রনার। সমস্যা হচ্ছে তার নষ্ট হয়। আপনারা দেখছেন যে কানেকশন যে তারটি এটি নষ্ট হয়ে গেছে, সেটি আমি যদি এখন লাইন দিই তাহলে ফায়ারিং এর সৃষ্টি হতে পারে। সেজন্য আমি লাইন থেকে বিচ্ছিন্ন রাখতেছি। চেয়েছিলাম আপনাদের এই কানেকশনটি দিয়ে দেখানোর জন্য, কিন্তু সমস্যা ক্রমে সম্ভব হয়নি, কারণ এখন আমি কানেকশন দিলে ফায়ারিং সৃষ্টি হবে, সেজন্য আমি দিইনি। কানেকশনের লাইনটি খুলে দেখিয়ে দিয়ে দিব কীভাবে পুরো কানেকশন লাইনটি খুলতে হয়, এবং সেটি খুব সাবধানে খুলতে হবে, তার কারণ লাইনের সমস্যা রয়েছে। আসসালামু আলাইকুম, আমি মারুফ পাটোয়ারি। আমার চ্যানেলটি IC20। আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট এন্ড শেয়ার। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল আর পাশে বেল আইকন ক্লিক প্লিজ। আমি এখানে ভিডিওটি আপনারা দেখছেন লাইনটি প্রায় খোলা শেষ। ভিডিওটি লম্বা হয়ে গেলে কানেকশন খারাপ দেখা যাবে, সেজন্য আপনারা দেখতেছেন লাইনটি খোলার পরে একটি কানেকশন পাওয়া যায়নি, আর একটি কানেকশন পাওয়া গেছে, সেজন্য সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি এখানে 1.3 তার বা করে রেখে দিয়েছি, আর এখানে আপনারা দেখছেন যে সকেটটি আমি দুই মাথার মধ্যে লাগিয়ে দিয়েছি, আর সকেটটি ওই পুরান সকেটটি পরিবর্তে সকেটটি লাগানো হয়েছে। এই সকেটটিকে ভালোভাবে লাগিয়ে দিবেন। আর আমার পরবর্তী ভিডিও পাবেন ইলেকট্রিক্যাল অটোমেটিক আয়রন কিভাবে হিট হয়, তার ভিতরে যে হাতল আছে, ভিতরে যে হিটিং এর অ্যানিমেল আছে, এটি কিভাবে গরম হয় সেটি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার হাতে থাকা যে তারটি দেখতেছেন, এটিকে অবশ্যই ভালোভাবে কাটসিট করে ছোটো করে লাগাবেন, তার কারণ হচ্ছে যদি কোনো গ্রুপ থাকে তাহলে কিন্তু ফায়ারিং সৃষ্টি হবে। আপনারা যেটিকে আমার হাতের পাশে দেখতেছেন, এখানের মধ্যে আছে এই এক পাশে হচ্ছে নিউট্রাল, আর পাশে হচ্ছে মাঝখানে হচ্ছে আর্থিং, আর এক পাশে হচ্ছে ফেজ। খুব সাবধানে এগুলি কানেকশন করতে হবে। আপনারা যখন কানেকশন করবেন তখন অবশ্যই দেখে শুনে ভালোভাবে কানেকশন করবেন, আর কানেকশনগুলো ভালোভাবে টাইট দিবেন, তার কারণ হচ্ছে টাইট না দিলে ফায়ারিং সৃষ্টি হতে পারে। এখন এই মাথা দিয়ে তারের ইনসুলেশন, যেটি হচ্ছে তার নিরাপত্তার জন্য একটা ইনসুলেশন কালার ব্যবহার করা হয়েছে, সেটিকে ভালোভাবে সেট করে দিতে হবে। আর অপর পাশে লাল বাটনটি দিয়ে সিগন্যাল বাতিটি ভালোভাবে ঠিক করে লাগাতে হবে, লাগিয়ে দিবেন। আমি এখন এটিকে চেক করে লাগাবো।
যে এটি ঠিক আছে কিনা। ওকে, আপনারা দেখতেছেন এটি ঠিক আছে। ওকে, থ্যাংক ইউ ফর অল।